নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের সঙ্গে পেনশন এবং ফ্যামিলি পেনশন সংক্রান্ত দুটি বড় আপডেট নিয়ে আলোচনা করব। প্রথমটি অবশ্যই পেনশন এবং ফ্যামিলি পেনশনের যে পেমেন্ট, তো সেই পেমেন্ট সংক্রান্ত একটি বিষয়, যেটাতে কিন্তু দুটো বিষয় বলা হয়েছে। সেখানে যে বিষয়গুলি বলা হয়েছে সেই বিষয়গুলি যদি এক মাসের মধ্যে না করা হয়, সেক্ষেত্রে পেনশন পেমেন্টের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এবং দ্বিতীয়টি হচ্ছে কয়েকটি প্রাইভেট ব্যাংককে পেনশনের আওতায় বা পেনশন ডিসবার্সিং অথরিটির আওতায় আনা হয়েছে। খবরটি কি একটু দেখে নিই। নতুন একটি বিজ্ঞপ্তি জারি করছে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স বা ডিপার্টমেন্ট অফ এক্সপেন্ডিচার সেন্ট্রাল পেনশন অ্যাকাউন্টিং অফিস থেকে 23/5/2023। সেখানে বলা হয়েছে যে পেনশন পেমেন্টের ক্ষেত্রে পেনশনার বা ফ্যামিলি পেনশনদের যে সমস্যা হচ্ছে, সেই সমস্যাটিকে সুরাহাও কিন্তু কোনোভাবে করছে না ব্যাঙ্কগুলি। কীভাবে? সাবজেক্ট দেখুন, সাবজেক্ট দেখলেই আপনাদের অনেকের আইডিয়া চলে আসবে যে ফার্স্ট ক্রেডিট অফ পেনশন অন দ্য বেসিস অফ e-PPO ইনটু দ্য অ্যাকাউন্ট অফ দ্য পেনশনার অফ ফ্যামিলি পেনশনার। এই বিষয়টি অর্থাৎ যখন কোনো পেনশনার বা ফ্যামিলি পেনশনার e-PPO পৌঁছাবে ব্যাংকের কাছে অর্থাৎ ডিসবার্সিং অথরিটির কাছে, তাদের প্রথম কাজ হচ্ছে পেনশন বা ফ্যামিলি পেনশনটা ইমিডিয়েট পেনশনার বা ফ্যামিলি পেনশনারের অ্যাকাউন্টে ক্রেডিট করা, এবং তারপরে যখন পিপিও আসবে তখন সেটাকে ভেরিফাই করা, অর্থাৎ ফিজিক্যালি পিপিও ডকুমেন্টস আকারে যখন আসবে সেটাকে ভেরিফাই করা। কিন্তু ব্যাঙ্কগুলি এই বিষয়টিতে অবহেলা করছে, এবং এই নিয়ে একটা বিজ্ঞপ্তি কিন্তু পেনশন দপ্তরের পক্ষ থেকে 2021-এও কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু সেটাতে কোনো কাজ হয়নি। আবারও নতুন করে বিজ্ঞপ্তি জারি করে সেখানে কী কী বিষয় বলেছে দেখুন। বলেছে ফার্স্ট পেমেন্ট, সে পেনশনার হোক বা ফ্যামিলি পেনশনার, যখনই e-PPO চলে আসবে এবং সেই সঙ্গে ESSA, অর্থাৎ যে ESSA বলতে স্পেশাল সিল অথরিটি, এবং এখানে ESSA বলতে এটা আপনি কোথায় পাবেন? এটা পাওয়া যাবে ভবিষ্য পোর্টালে। তো সেই ভবিষ্য পোর্টাল থেকে ESSটা পাওয়া যাবে, এবং e-PPOটা যখন ব্যাংকের কাছে বা পেনশন ডিসবার্সিং অথরিটির কাছে পৌঁছে যাবে, তাদের প্রথম কাজ কোনো ডিলে না করে পেনশন এবং ফ্যামিলি পেনশনের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা, কিন্তু সেই কাজটা করা হচ্ছে না। এবং তারপরে বলা হয়েছে যখনই ফিজিক্যাল পিপিও আসবে তখন ওই e-PPO এবং ফিজিক্যাল e-PPOর মধ্যে কম্পেয়ার করতে বলেছে। কোনো ডিফারেন্স থাকলে সেটা কিন্তু এক মাসের মধ্যে CPOকে অর্থাৎ সেন্ট্রাল পেনশন অ্যাকাউন্টিং অথরিটিকে জানাতে বলেছে, এবং তারপরে কিন্তু সেটা কারেকশানও করার ব্যবস্থা করতে বলা হয়েছে। এবং এই বিষয়টি খুব দ্রুততার সঙ্গে করতে বলা হয়েছে, যাতে কোনোভাবে একজন পেনশনার বা ফ্যামিলি পেনশনার কোনোভাবে সমস্যায় না পড়ে। এবং এই বিষয়টি নিয়ে আগেও বিজ্ঞপ্তি জারি হয়েছিল 2021-এ, তো সেখানেও কিন্তু বিষয়টা বলা হয়েছিল, এবং সেই সঙ্গে বলা হয়েছিল সেখানে আরও শিওর করতে হবে যে স্ক্রলেও ওই পেনশনারের পেমেন্টের বিষয়টা সাবমিট করতে হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে যে এই অর্ডারটা এই যে অর্ডার কপিটা বলা হয়েছে সেটা কিন্তু যেই ডেট থেকে কিন্তু এফেক্ট করতে বলা হয়েছে। এবারে আসি দ্বিতীয় খবর। এটাতে গেল প্রথমে, অর্থাৎ e-PPOর বেসিসে প্রথম পেমেন্টটা হবে পেনশনার বা ফ্যামিলি পেনশনের অ্যাকাউন্টে। দ্বিতীয়ত হচ্ছে কি, ওখানটায় ফিজিক্যাল পিপিও অর্থাৎ ডকুমেন্টস আকারে যখন পিপিও আসবে সেটা দুটোর মধ্যে ভেরিফিকেশান করতে হবে। কোনো ভুল থাকলে সেটা এক মাসের মধ্যে জানিয়ে কারেকশন করতে হবে, না হলে কিন্তু পেনশনের ক্ষেত্রে সমস্যা হবে। আর e-PPOর মাধ্যমে যদি পেনশন না দেয় সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, কারণ এইখানেই হ্যারাসমেন্ট হচ্ছে পেনশনাররা। এবার দ্বিতীয় খবরে আসি। দ্বিতীয় খবরটা হচ্ছে যদিও এটা সমস্ত পেনশনদের জন্য নয়, শুধুমাত্র মিনিস্ট্রি অফ রেলওয়েজ বা রেলওয়ে বোর্ডের পক্ষ থেকে, সেখানে বলা হয়েছে যে এবার কিছু প্রাইভেট ব্যাংককে তারা পেনশন ডিসবার্সিং অথরিটি হিসাবে যুক্ত করছে। যেমন এখানে বলা হয়েছে অ্যাক্সিস ব্যাংক, HDFC ব্যাংক, যারা কিন্তু e-PPO ইস্যু করার জন্য প্রস্তুত হয়ে গেছে, এবং সেই সঙ্গে ICICI ব্যাংকও কিন্তু এই বিষয়টি বলে দিয়েছে তারা কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত, তারা এই কাজটি করতে এখন সম্পূর্ণরূপে প্রস্তুত। অর্থাৎ রেলওয়ে পেনশনারদের জন্য ডিসবার্সিং যে অথরিটি, পেনশন ডিসবার্সিং অথরিটি হিসাবে তারও 3টা ব্যাংকের নাম জুড়তে চলেছে: অ্যাক্সিস ব্যাংক, HDFC ব্যাংক এবং ICICI ব্যাংক। দুটি খবর আশা করি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে এবং তথ্যটি যদি মনে হয় যে গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগে
অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাতে আমাদের কিন্তু উৎসাহ হবে। ধন্যবাদ।